অনেকদিন পর নিজেকে নিয়ে কিছু কথা লিখলাম। ধ্বংসের দিকে তাকিয়ে মুচকি হাসি দেওয়া অদ্ভুত মানুষ আমি। হয়তো আমি পাগল, হয়তো অনুভূতির ভিতরে কোনো এক গভীর অতল দুঃখ বাসা বেঁধেছে। তবুও নিজেকে জোর করে হাসাতে শিখে গেছি। যেদিন ভেতরটা একবারে ভেঙে গিয়েছিল, সেদিনও বাইরে থেকে এক চিলতে হাসি মুখে নিয়ে সবার সামনে দাঁড়িয়েছিলাম। কষ্টগুলোকে আমি বন্ধু বানিয়েছি, একাকিত্বকে আপন করে নিয়েছি। মানুষ ভাবে আমি হয়তো সুখী, শক্ত, নির্লিপ্ত, কিন্তু তারা জানে না প্রতি রাত আমার এক একটা লড়াই। নিজেকে নিজেই বুঝিয়ে রাখি তুই ভালো আছিস, অথচ আমি জানি আমি ভালো নেই। ভেঙে যাচ্ছি প্রতিদিন একটু একটু করে, আর এই ধ্বংস হওয়াটাকে যেন ভালোবেসে ফেলেছি। আমি সেই মানুষ যে হার মানার আগে হাসে, কারণ জানি কান্না দেখিয়ে লাভ নেই। পৃথিবী শুধু শক্তদের মনে রাখে, দুর্বলদের নয়। তাই আমি অদ্ভুত, আমি অনুভূতির আগুনে পুড়ে যাওয়া নীরব যোদ্ধা। আমার জীবন কোনো সুখের গল্প নয়, এটা নিঃশব্দ বিপ্লব, যেখানে হাসির আড়ালে লুকানো থাকে হাজারো না বলা কথা, ভাঙা স্বপ্ন, হারিয়ে যাওয়া আমি। দেখুন, সমস্যাহীন পৃথিবী হয় না। সমস্যা, অভাব, নেগেটিভিটি, অবসাদ এগুলো থাকবেই। পৃথিবীর যত বয়স বেড়েছে, সভ্যতার যত বয়স বেড়েছে, এগুলো বাড়তে বাড়তে গেছে। ফলত এগুলো থেকে পালিয়ে লাভ নেই। থাকুক না এগুলো ঘরের বা জীবনের কোণে, চলুক না আমাদের সঙ্গে। হোক না মন খারাপ, তাতে ভয় কি? মনের জানলাটা এত বড় করে রাখতে হবে যাতে সেটা খুললেই অনেকটা আলো এসে পড়ে। নাটক শেষ হওয়ার আগে স্টেজ ছাড়বেন না। মনে রাখবেন, এটা আপনার স্পেস, এটা আপনার জন্য ধার্য। কমেডি হোক কিংবা ট্র্যাজেডি, এই জীবন নাটকের নায়ক আপনি, নায়িকা আপনি। মানুষের ভাগ্যের উপর কারো হাত নাই রবি। এই যে আজকে তুমি সুখে আছো, কালকেও তুমি সুখে থাকতে পারবা কিনা বলতে পারবা? পারবা না। পৃথিবীতে দুজন মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসা উচিত। একজন মা, যিনি তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছেন, যার ভালোবাসা নিঃশর্ত, যার ঋণ কখনো শোধ হয় না। তাকে ভালোবাসা মানে নিজের শেকড়কে সম্মান করা। আর অন্যজন সেই মানুষ যার সাথে জীবন পূর্ণতা পায়, যার মাঝে তুমি নিজের অস্তিত্ব খুঁজে পাও। তাকে ভালোবাসা মানে নিজের আত্মাকে খুঁজে পাওয়া। আর 10টা স্বাভাবিক মানুষের মতো আমার জীবনটাও স্বাভাবিক ছিল। ছোটবেলা থেকে আমি হেসে খেলেই বড় হয়েছি। অন্যান্য মানুষদের সাথে মিলেমিশে সবাই আমাকে ভালোবাসত। কিন্তু আস্তে আস্তে যখন বড় হলাম, একটা সময় টের পেলাম আমি এই সমাজে বিলং করি।